আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতা খানি কৌতূহল ভরে। আজি হতে শতবর্ষ পরে আজি নব বসন্তের প্রভাতের আনন্দের লেশ মাত্র ভাগ। আজিকার কোন ফুল বিহঙ্গের কোন গান, আজিকার কোন রক্তরাগ অনুরাগে সিক্ত করি পারিব কি পাঠাইতে তোমাদের করে। আজি হতে শতবর্ষ পরে তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাহী ভেবে দেখো মনে একদিন শতবর্ষ আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগে। নবীন ফাল্গুন দিন সকল বন্ধনহীন উন্মত্ত অধীন উড়ায় চঞ্চল পাখা পুষ্পরেণুগন্ধ মাখা দক্ষিণ সমীর সহসা আসিয়া তরা রাঙায় দিয়েছে ধরা যৌবনের রাগে তোমাদের শতবর্ষ আগে। সেদিন উতলা প্রাণী হৃদয়ে মগন গানে কবি এক জাগে কত কথা পুষ্প প্রায় বিকশি তুলিতে চায় কত অনুরাগে একদিন শতবর্ষ আগে। আজি হতে শতবর্ষ পরে এখন করিছে গান সে কোন নূতন কবি তোমাদের ঘরে। আজিকার বসন্তে আনন্দ অভিবাদন পাঠাই দিলাম তার করে। আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক ক্ষণতরে হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মর্মরে। আজি হতে শতবর্ষ পরে পরের কবিতা ঐকতান। ঐকতান কবিতাটি রবীন্দ্রনাথের তিরোধানের কয়েক মাস আগে লেখা। কবি দার্শনিক পরিব্রাজক রবীন্দ্রনাথ কি অসাধারণভাবে নিজের মূল্যায়ন করেছে এই কবিতার মধ্যে, পড়লে অবাক লাগে। এবং সমাজের সব মানুষকে ঐক্য টানে এক টানে বাঁধতে চেয়েছেন রবীন্দ্রনাথ এই কবিতার মধ্যে দিয়ে। বিপুলাই পৃথিবীর কতটুকু জানি, দেশে দেশে কত না নগর রাজধানী, মানুষের কত কীর্তি, কত নদী গিরি সিন্ধু মরু, কত না অজানা জীব, কত না অপরিচিত তরু রয়ে গেল অগোচরে। বিশাল বিশ্বের আয়োজন
মোর মোর জুড়ে থাকে অতি ক্ষুদ্র তারই এক কোণ। সেই ক্ষোভে পরিগ্রন্থ ভ্রমণ বৃত্তান্ত আছে যাহে অক্ষয় উৎসাহে। যেথা পাই চিত্রময়ী বর্ণনার বাণী কুড়াইয়া আনি। জ্ঞানের দীনতা এই আপনার মনে পূরণ করিয়া লই, যত পারি ভিক্ষালব্ধ থাকি। আমি পৃথিবীর কবি, যেথা তার যত উঠে ধ্বনি, আমার বাঁশির সুরে সারা তার জাগিবে তখনই। সেই স্বরসাধনায় পৌঁছিল না বহুতর ডাক, রয়ে গেছে ফাঁক কল্পনায় অনুমানে ধরিত্রীর মহায়কতা। কত নারী স্তব্ধ ক্ষণে পূর্ণ করিয়াছে মোর প্রাণ। দুর্গম তুষারগিরি অসীম নিঃশব্দ নীলিমায় অশ্রুত যে গান গায়, আমার অন্তরে বারবার পাঠাইছে নিমন্ত্রণ তার। দক্ষিণ মেরুর ঊর্ধ্বে যে অজ্ঞাত তারা মহাজন শূন্যতায় দীর্ঘ রাত্রে করিতেছে সারা। সে আমার অর্ধরাত্রে অনিমেষ চোখে অনিদ্রা করেছে স্পর্শ অপূর্ব আলোকে। সুদূরের মহাপ্লাবী প্রচণ্ড নির্ঝর মনের গহনে মোর পাঠায়েছে স্বর। প্রকৃতির ঐকতান স্রোতে নানা কবি ঢালে গান নানা দিক হতে। তাদের সবার সাথে আছে মোর এই মাত্র যোগ, সঙ্গ পাই সবাকার লাভ করি আনন্দের ভোগ। গীত ভারতীর আমি পাইত প্রসাদ, নিখিলের সঙ্গীতের স্বাদ। সবচেয়ে দুর্গম যে মানুষ আপন অন্তরালে, তার পূর্ণ পরিমাপ নাই বাহিরের দেশে কালে। সে অন্তর্ময়, অন্তর মিশালে তবে তার অন্তরের পরিচয়। পাইনি সর্বত্র তার প্রবেশের দ্বার, বাধা হয়ে আছে মোর বেড়াগুলি জীবন যাত্রা। চাষি খেতে চালাইছে হাল, তাঁতি বসে তাঁত বলে জেলে ফেলে জাল। বহুদূর প্রসারিত এদের বিচিত্র কর্মভার, তারই পরে ভর দিয়ে চলিতেছে সমস্ত সংসার। অতি ক্ষুদ্র অংশে তার সম্মানের চির নির্বাসনে সমাজের উচ্চ মঞ্চে বসেছি সংকীর্ণ বাতায়নে। মাঝে মাঝে গেছি আমি ও পাড়ার প্রাঙ্গণের ধারে, ভিতরে প্রবেশ করি সে শক্তি ছিল না একেবারে। জীবনে জীবন যোগ করা না হলে কৃত্রিম পণ্যে ব্যর্থ হয় গানের বসরা। তাই আমি মেনে নিই সে নিন্দার কথা, আমার সুরের অপূর্ণতা। আমার কবিতা জানি আমি, গেলেও বিচিত্র পথে হয় নাই সে সর্বত্রগামী। কৃষাণের জীবনের শরীর যে জন, কর্মেও কথায় সত্য আত্মীয়তা করেছে অর্জন। যে আছে মাটির কাছাকাছি, সে কবির বাণী লাগে কান পেতে আছি। সাহিত্যের আনন্দের ভোজে নিজে যা পারি না দিতে, নিত্য আমি থাকি তারই খোঁজে। সেটা সত্য হোক, শুধু ভঙ্গি দিয়ে যেন না ভোলায় চোখ। সত্য মূল্য না দিয়ে সাহিত্যের খ্যাতি করা চুরি ভালো নয়, ভালো নয়, নকল সে শৌখিন মজদুরি। এসো কবি, অখ্যাত জনের নির্পাক মনে মর্মের বেদনা যত করিও উদ্ধার। প্রাণহীন দেশেতে গানহীন যেথা চারিধার, অবজ্ঞার তাপে শুষ্ক নিরানন্দ সেই মরুভূমি। রসে পূর্ণ করে দাও তুমি, অন্তরে যে উৎসতা আছে আপনারই, তাই তুমি দাও তো উদ্বারি। সাহিত্যে ঐকতান সঙ্গীত সভায় একতারা যাহাদের, তারাও সম্মান যেন পায়। মুখ যারা দুঃখে সুখে, নতশির স্তব্ধ যারা বিশ্বের সম্মুখে। ওগো গুণী, কাছে থেকে দূর যারা, তাহাদের বাণী যেন শুনি। তুমি থাকো তাহাদের জ্ঞাতি, তোমার খ্যাতিতে তারা পায় যেন আপনারই খ্যাতি।
আমি বারংবার তোমারে করিব নমস্কার। এরপরে যে কবিতাটি শোনাবো সে কবিতাটি কেন জানি না আমার এই সময় খুব প্রাসঙ্গিক মনে হয়। অনেক সময় হয় যখন জাতীয় জীবনে কোনো দুর্যোগ আসে তখন এই কবিতাটি মনে হয়। আর এই কবিতার মধ্যে দিয়ে অন্ধকারের মধ্যে দিয়ে একটা আলোর ঠিকানা পেয়ে যাই। গত বছর একটি অ্যালবামে এই কবিতা আমি এবং আমার ছাত্রছাত্রীরা একসঙ্গে একটি অ্যালবামে পড়েছিলাম। তো মাঝে মাঝে ক্লাসে আমি ওদের সঙ্গে এই কবিতাটা শেয়ার করি, ওরা বলে আমার সঙ্গে। তো এখানে আমার মনে হচ্ছে অন্ধকার আনাচে কানাচে আমার কিছু ছাত্রছাত্রী নিশ্চয়ই এসেছে আজকের অনুষ্ঠানে। তো যারা দর্শকেরা শ্রোতারা আছেন, আমার থেকে আমার কণ্ঠ থেকে পরবর্তী প্রজন্মের কাছে এই কণ্ঠ এই বাণী আমি চাই এই কবিতার মধ্যে দিয়ে পৌঁছে যাক। আমরা চেষ্টা করি। আমি মঞ্চে আছি, ওরা অডিটোরিয়ামে বসে আছে, ওরা এই কবিতা আমার সঙ্গে বলবে। দুঃসময়। যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া। মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা। এ নহে মুখর বনমর্মর গুঞ্জিত, এ যে অজাগর গরজে সাগর ফুলিছে। কোথারে সে তীর ফুল পল্লব পুঞ্জিত, কোথারে সে নীড়, কোথা আশ্রয় শাখা। এখনো সম্মুখে রয়েছে সুচির সরোবরী, ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে। সবে দেখা দিল অকুল তিমির সন্তরী, দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা। ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি, ইঙ্গিত করে তোমা পানে আছে চাহিয়া। বহুদূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি, আছে শুধু পাখা, আছে মহানভ অঙ্গম, উষা দিশাহারা নিবিড় তিমির আঁকা। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মন, এখনি অন্ধ, বন্ধ করো না পাখা। ছাত্রছাত্রীরা আমার অনুপ্রেরণা, এরা আমার পরিবারেরই অংশ। তো এতগুলো কণ্ঠ এখানে পেয়ে আমি এখান থেকে আরো অনুপ্রাণিত হচ্ছি। তোমরা যারা আমার সঙ্গে কণ্ঠ দিলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। এরপরে যে কবিতাটায় যাব
রবীন্দ্রনাথ মাঝে মাঝে হিমালয় ভ্রমণে যেতেন, তো সেখান থেকে তার বন্ধুকে চিঠি লিখছেন, আর এই চিঠির মধ্যেই কবিতাটার উল্লেখ করছেন যে একটা সময় আমি এই কবিতাটা লিখেছিলাম। মাঝে মাঝে আধুনিক সভ্যতা নগরজীবন কবিকে ক্লান্ত করত, কবির মন বোধহয় বারবার ছুটে চলে যেতে চাইতো শিলাইদহের সেই দিনগুলোতে, যেখানে গ্রামীণ জীবনের একটা অদ্ভুত মায়া কবিকে আকর্ষণ করতো বা বেঁধে রাখতো। তো যে কবিতাটি শোনাবো সেটা মাঝে মাঝে আমাদেরও মনে হয়, আপনাদেরও মনে হয়। জন্মান্তর। আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক, আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাইবা গেলাম বিলাত, নাইবা পেলাম রাজার খিলাফ, যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখালে বালক, তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেথে পরে পরায় বলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে। ওরে বিহান হলো জাগরে ভাই, ডাকে পরস্পরে, ওরে ওই যে দধিমন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে। হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে বখুর রেণু, হ্যারো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দোহন করে। ওরে বিহান হলো জাগরে ভাই, ডাকে পরস্পরে। ওরে সাঙ্গন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে, ওরে পার পার আধার হলো কালিন্দিরি কুলে। ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরির পরে, হ্যারো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খানি তুলে। ওরে সাঙ্গন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে, মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে, কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে। যাবে দোলার ফুল রশি দিবে নিপ শাখায় কষি, যাবে দক্ষিণে বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে। মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে। আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক, আমি জ্বালাবো না আধার ঘরে সুসভ্যতার আলো। যদি ননি ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে, আমি কোন জন্মে পারি হতে ব্রজের গোপবালক, তবে চাইনে হতে নববঙ্গে নবযুগের চালক।